গুড মর্নিং এভরিওয়ান। তো দেখতেই পাচ্ছ যে আমি গড়া পুরো ভেঙে গেছে, কিছু বলতেও পারছি না ঠিক মতন করে। আর আজকে আমি ব্রেকফাস্ট করতেও চাইনি। আজকে মৌ আর অদিতি গেছে ব্রেকফাস্ট করতে, আমি জাস্ট এখন ব্রাশ টাশ করে রেডি হলাম। আর আজকে আমাদের প্ল্যান বেশ কিছু নেই। আজকে আমাদের মেনলি ফোকাস হচ্ছে আমাদের রুম ক্লিন করতে হবে, কেন কি 3 মাস ধরে পুরো হোলি ক্লিন হয়নি। আর রুম যদি ক্লিন না থাকে অবভিয়াসলি থাকতে একদম ভাল লাগে না। তো আজকে আমরা ভেবেছি পুরো রুম ক্লিন করবো, একদম পুরো ডিপ ক্লিন। প্লাস আমাদের অনেকগুলো ক্লোথস আছে, ওগুলোকে ওয়াশ করতে হবে। আমরা নিজে করব না, আজকে ওয়াশিং মেশিনে দেব। তো দেখা যাক আজকে কি করে আমরা আমাদের দিনটা তোমাদের সাথে শেয়ার করি। প্লিজ অবশ্যই দেখবে, লাস্ট অবধি দেখবে, আর অবশ্যই লাইক করবে। গুড মর্নিং। তো সকাল সকাল আমরা উঠে পড়েছি, লাইনে দাঁড়িয়েছি এখন। তো এখন আছে ব্রেকফাস্ট তোমাদের সাথে শেয়ার করছি, অ্যান্ড আফটার দ্যাট আরেকটা প্ল্যান আছে, ওটা শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো আজকে কি আছে। হ্যাঁ, ওটা প্ল্যান না, আমাদের কাজ আজকে ওটা করতে হবে। আর আমরা যাই বলেছি যে কি ব্লগ আমরা রোজ আপলোড করবো, তো তাই আজকে আমরা ব্রেকফাস্ট থেকে শুরু করছি। ব্রেকফাস্ট শেষ। আজ অতটা ভালো লাগলো না ব্রেকফাস্ট, বিকজ আজকে একটু তেলে ভাত ওই পাকোড়াটা ছিল। তো মানে ব্রেকফাস্টে সকাল সকাল যে অত অয়েলি ফুড ভালো লাগে না। তো তারপর একটু এই সুজির উপমাটা দিয়েছিল, সেটা ভালো লাগলো, সেটা খুব ভালো লেগেছে। সেটা ভালো ছিল যে কমপ্লেক্স খেলাম আমরা, ভালো লেগেছে। তো আজকের মতন এটাই ছিল ব্রেকফাস্ট। তো এরপর আমরা কী করি চলে দেখা যাবে। হ্যাঁ, তুমি করছোটা কি, করছোটা কি? হ্যাঁ, রুমের ক্লিনিনেস নিয়ে অনেক কনসার্ন, অনেক কনসার্ন। মানে আমরা যেগুলো বলি যে ফ্যান পরিষ্কার করতে হবে, রুম পরিষ্কার করতে হবে, ওরা নিজে নিজে ওরা আমাকে ফোর্স করে যে না এটা হচ্ছে সেটআপ। তোমরা বুঝতে পারছো নিকির গলাটা খুব সুন্দর হয়ে আছে।
অ্যান্ড আফটার দ্যাট আমরা লাঞ্চ করতে যাচ্ছি। আফটার দ্যাট কি আমরা এখনই লাঞ্চ করতে যাচ্ছি, প্লাস তার সাথে বালতি নিয়ে নিয়েছি। বালতি অন্য কিছুর জন্য না, আমরা বালতি ওয়াশিং মেশিনের ওখানটা যাচ্ছি। তো ওখানে ওয়াশিং মেশিনে সব ওয়াশ করা হবে, সেই এক্সাম থেকে সব পড়ে কিচ্ছু কাঁচা তো ওয়াশিং মেশিনে আমরা ক্লিনিং আর করবো আজকে আমাদের এখানে না, ওটা কপিলে সাজান। তাই জন্য আমাদেরকে এখন আমরা লাঞ্চ করতে নিয়েছি, তার সাথেই আমরা নিয়ে চলে যাচ্ছি, কারণ আবার আসতে হবে। তাই জন্য আমরা ভালো নিয়েই নিই। তো দেখি তোমাদের সাথে যদি লাঞ্চ শেয়ার করতে পারছি সেটা শেয়ার করছি। তো যাই হোক, আর একদিন আছে। আর একদিন আছে, ওই তবে থেকে এটা সাজানো আছে, খুব ভালো হয়েছে জিনিসটা। আর এরপর আমরা লাঞ্চ করা হয়ে গেছে। হ্যাঁ, এরপর আমরা কোকিলের সাথে যাবো, নির্মলার সাথে যাবো। তখন ধরে আমি কোকিলা কোকিলা করছি। নির্মলায় আছে ওখানে ওয়াশিং মেশিন, ওখানে আমরা ইউজ করবো। অ্যান্ড দেন তোমার যদি শেয়ার করতে পারি তো অবভিয়াসলি শেয়ার করবো। আর নির্মলা হচ্ছে কোকিলের সাথে যেমন একটা কাজ হচ্ছে, নির্মলার হচ্ছে একটা কাজ হচ্ছে। ইয়েস, তো চলো যাওয়া যাক। সো আমাদের লাঞ্চ হয়ে গেছে, তো আমরা এখন যাচ্ছি নির্মলা সাদন, যেমন আমরা বলেছি। আর চলো গিয়ে দেখা যাক ওখানে কি প্রসেস হয়। আনফর্চুনেটলি আমাদের ওয়াশিং হলো না। কেন হলো না বলতে বলো তো? কারণ কি যে আমরা কিছু করবো আর সেটা একবারে হয়ে যাবে, সেটা তো সম্ভব না। মানে আমরা একটা কাজ করবো আর মধ্যে একটু ভুল হবে না, একটু ওরম কিছু না, ওয়াইফাইটা ঠিক নেই, মানে বললো যে কি এখন ঠিক করছে, তো পরে হবে। সেটাই হোক, আমরা পরে কিছু মানে একটা 500 সময়। হ্যাঁ, আমরা কিছু একটা করতে যাবো আর সেটা হবে একবারে, সেটা তো অসম্ভব। একদম। আমাদের ক্ষেত্রে কথা বলতে পারো না, বলো সব খালি খালি কিছু না কিছু ব্যাক টু রুম। আনফর্চুনেটলি ওয়াশিং আর হলো না। সো আর কি বলবো তোমাদের, তো আমার হঠাৎ করে মনে পড়লো যে আমাদের আর একটা মেম্বার মিসিং আছে। কে বলো তো? আমাদের মিল্কি, সে মিসিং আছে। এই দেখো তার অবস্থা এটা, বিকজ ও অনেকদিন ধরে পরিষ্কার করা হয়নি ওটাকে। সো এক্সামের মাঝখানে একবার হয়তো আমরা পরিষ্কার করেছিলাম, তো তার ভিতরে যে ইয়েগুলো থাকে, ওই দেখো ওটার মধ্যে যে কটন গুলো থাকে, ওটার মধ্যে বার করে রেখেছিলাম আমরা। সো এখনই ওটাকে আমরা ফিল করব। তো ভাবলাম যে আর কোনো কাজ নেই, তো চলো ওটা করা যাক। কারণ কি আমরা হ্যাঁ অ্যাকচুয়ালি আর ফার্স্ট অফ অল আমরা অনেক দিন ধরে ভেবে যাচ্ছি ওটা করব করব, কবে করবো সেটা টাইম হচ্ছিল না। তো আজকে ফাইনালি এখানে এক্সামটা শেষ হলো, তখন ভাবলাম যে চলো করেই নি। তো এই দেখো, সো মিল্ক ইজ রেডি। দাদা চেন লাগিয়ে দি মিল্কি। হ্যালো। মিল্কি অনেক গোলু মলু ছিল, মিল্কি রোগা হয়ে গেছে। মুখটা মনে হচ্ছে চেপটে দিয়েছো তোমরা। এমনি করে মারবা তুমি আমার মিল্কিকে? করছে যে মারা শখ পূরণ করছে, আর কিছু না, বুঝতে পারি না নাকি? আরে তুলোটা অ্যাজ ইউজুয়াল তোমরা জানো আমাদের ওয়াশিং হয়নি, তো এখন আমরা ট্রাই করবো আবার যাওয়ার জন্য। তার আগে তো আজকে আমাদেরকে ম্যাগি দিয়েছে, জল ম্যাগি, দেখে নাও তুমি দেখা। বাট ভালো খেতে। তো আমরা নির্মলা সাদন চলে এসেছি। এই দেখো নির্মলা সাদন। নির্মলা সাদন ইজ কোয়াইট বিগার, ইউ নো, বিকজ এটা নতুন হয়েছে। তাহলে আমরা ডাইরেকশন পেয়ে গেছি, স্ট্রেট চলে যেতে হবে। দাঁড়াও এটা আই গেস নির্মলা 2 আই গেস। কেমন আছো? সে হাই, সে হাই। আর ফাঁকা পেয়ে গেছি ফাঁকা আমরা।
সো দেখতেই পেলে আমাদের ওয়াশিং ডান, আমাদের জামা কাপড় কাচা হয়ে গেছে, আমাদের রুম ক্লিন হয়ে গেছে, অ্যান্ড ফাইনালি আমাদেরকেও ভালো লাগছে যে হ্যাঁ এবার আমরা একটু ভালো জায়গায় একটু থাকতে পারছি। আর আমরা যেটা বুঝতে পারলাম যে এখানে ওয়াশিং মেশিনের অনেক প্রবলেম হচ্ছে, মানে কি করে ইউজ করতে হয় অনেকেও পারছে না। তো তার জন্য আমরা একটা ডিটেল ভিডিও নিয়ে আসবো, আর সেটা মেনলি ইংলিশে করবো যাতে ওদের বুঝতে প্রবলেম না হয়, কারণ এখানে অনেক কেউ বাংলা বুঝে না। আর তার জন্য এই ভিডিওটাকে, এই চ্যানেলটাকে তোমাদেরকে কন্টিনিউয়াস দেখতে হবে। অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার টু ইউর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি। আনটিল দেন টাটা, বাই বাই, গুড নাইট।